চুলের সকল সমস্যা থেকে পরিত্রাণের জন্য আমরা বিভিন্ন ধরনের পণ্য ব্যবহার করে থাকি। অনেকেরই চুল রুক্ষ ও প্রাণহীন থাকে। এমন চুল খোলা রাখলেও ভালো লাগে না, আবার ঠিকমতো স্টাইল করে বাঁধাও যায় না। অন্যদিকে সিল্কি ও মসৃণ চুল কে না চায়। শুধুমাত্র কন্ডিশনার ব্যবহার করলেই চুল সিল্কি ও রুক্ষ চুলে প্রাণ ফেরানো সম্ভব। কন্ডিশনার চুলের পিএইচ ব্যালেন্স বজায় রাখে এবং চুলকে সফট ও শাইনি রাখতে সাহায্য করে। তবে অনেকেই আবার চুল সিল্কি করতে বাজারের বিভিন্ন কেমিক্যালযুক্ত কন্ডিশনার ব্যবহার করেন। এতে চুলের ক্ষতি হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এক্ষেত্রে বাজারের পণ্য ব্যবহারের চেয়ে প্রাকৃতিক পণ্য ব্যবহার করা উচিত। আপনি চাইলে বাড়িতেই সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি করে নিতে পারেন এই কন্ডিশনার। চলুন জেনে নিই কিভাবে তৈরি করবেন এই কন্ডিশনার। প্রথমেই বলবো কলা। কলার মধ্যে সিলিকনের প্রচুর উপাদান রয়েছে। এটি যেমন চুল পড়া কমায়, তেমনি চুলকে উজ্জ্বল করে এবং চুলকে সফট ও বাউন্সি করে তোলে। এটি বানানোর জন্য একটি কলার সঙ্গে 3 টেবিল চামচ মধু, 3 টেবিল চামচ দুধ, 3 টেবিল চামচ অলিভ অয়েল এবং একটি ডিম ব্লেন্ড করে নিতে হবে। এরপর পুরো চুলে এই মিশ্রণটি লাগিয়ে নিন। শাওয়ার ক্যাপ দিয়ে অন্তত 30 মিনিট চুল ঢেকে রাখুন। এরপর মাইল্ড সালফেট ফ্রি শ্যাম্পু দিয়ে ঠান্ডা জলে চুল ধুয়ে ফেলুন এবং তারপর অবশ্যই কন্ডিশনার লাগিয়ে নিতে হবে। সপ্তাহে অন্তত একদিন এই কন্ডিশনার ব্যবহার করলে খুব ভালো উপকার পাওয়া যাবে। এরপর বলবো ভিনিগার ও ডিমের কন্ডিশনার। 2-3টে ডিমের সাথে 1 টেবিল চামচ ভিনিগার, 2 চা চামচ লেবুর রস দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এরপর 1.5 চামচ অলিভ অয়েল ও 1 টেবিল চামচ মধু দিয়ে একসাথে মিশিয়ে নিতে হবে। এবার এই মিশ্রণটি চুলে লাগিয়ে 10 থেকে 15 মিনিট পর ধুয়ে ফেলতে হবে। এতে চুল পড়া বন্ধ হয় এবং চুল মসৃণ হয়। নারকেল তেল ও মধু। 1 টেবিল চামচ নারকেল তেলের সাথে সমপরিমাণ মধু, গোলাপ জল ও লেবুর রস এবং 2 টেবিল চামচ টক দই দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর এই মিশ্রণটি শ্যাম্পু করা চুলে লাগিয়ে 10 থেকে 15 মিনিট পর ধুয়ে ফেলতে হবে। এরপর বলবো টক দই। আপনার চুল যদি ড্যামেজ হয়ে গিয়ে থাকে তাহলে এই কন্ডিশনার অসাধারণ কাজ করবে। টক দইয়ের মধ্যে থাকা প্রোটিন ও ল্যাকটিক অ্যাসিড চুলের জন্য খুবই উপকারী। এটি চুলের পিএইচ ব্যালেন্স বজায় রাখবে এবং চুলকে দেবে একটা এক্সট্রা শাইন। এটি বানানোর জন্য একটি ডিমের সাদা অংশ ভালো করে ফেটিয়ে নিয়ে এর মধ্যে টক দই দিয়ে ভালো করে মেশাতে হবে, যাতে একটি মসৃণ মিশ্রণ তৈরি হয়। এবার এতে 1 চা চামচ অলিভ অয়েল ও লেবুর খোসা মিশিয়ে নিন। এবার এই মিশ্রণটি শ্যাম্পু করার 15 মিনিট আগে চুলে হালকা ম্যাসাজ করে লাগিয়ে রাখতে হবে। 15 মিনিট পর চুল ধুয়ে শ্যাম্পু করে নিন। এটি অন্তত টানা 1 মাস সপ্তাহে 2 দিন করে করতে হবে। এরপর বলবো ডিম ও তেল। একটি ডিমের সাথে 2 চা চামচ তেল মিশিয়ে নিন। এক্ষেত্রে শিশুদের জন্য ব্যবহৃত তেল ব্যবহার করতে পারেন। ডিম ও তেল ভালোভাবে মিশিয়ে নিয়ে এটি চুলে লাগিয়ে 15 মিনিট অপেক্ষা করতে হবে। তারপর ভালো করে শ্যাম্পু দিয়ে চুল ধুয়ে ফেলতে হবে। এছাড়া বাদাম তেল ও দুধ। 1 চা চামচ বাদাম তেলের সাথে 2 টেবিল চামচ দুধ মিশিয়ে তার সাথে একটি কলা ভালোভাবে মিশিয়ে নিন। এখন এই মিশ্রণ দিয়ে ভালোভাবে মাথায় ম্যাসাজ করতে হবে। 15 মিনিট পর শ্যাম্পু দিয়ে ভালো করে ধুয়ে ফেলতে হবে। এরপর বলবো ডিম ও অলিভ অয়েল। ডিমের কুসুমের মধ্যে থাকা পুষ্টিকর উপাদান চুলের কন্ডিশনার হিসেবে দারুণ কাজ করে। চুল পড়ার সমস্যা থাকলে তা কমিয়ে নতুন চুল গজাতে সাহায্য করে। খুশকির সমস্যা থাকলেও এই কন্ডিশনার ব্যবহারের ফলে তা কমে যায়। শুষ্ক চুলের জন্য এটি খুব ভালো একটি কন্ডিশনার। এটি বানানোর জন্য একটি পাত্রে ডিমের কুসুমের সাথে অলিভ অয়েল ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশ্রণটিকে তরল করতে অল্প পরিমাণ জল ব্যবহার করতে পারেন। চুলকে 4 ভাগে ভাগ করে এই মিশ্রণটি লাগিয়ে নিন। কখনো কখনো পুরো চুলে না লাগিয়ে মাঝ বরাবর থেকে চুলের শেষ পর্যন্ত লাগাতে পারেন। এরপর শাওয়ার ক্যাপ বা অন্য কিছু দিয়ে চুলে ঢেকে নিন। 1 থেকে 2 ঘন্টা রেখে তারপর চুল ঠান্ডা জলে ভালো করে ধুয়ে ফেলতে হবে। এরপর অবশ্যই কন্ডিশনার অ্যাপ্লাই করতে হবে। এইভাবে সপ্তাহে 1 দিন করে করলে যথেষ্ট। ভিডিওতে বলা এতগুলি পদ্ধতির মধ্যে আপনাদের যে পদ্ধতিটি সুবিধা হবে
সেটি আপনারা ব্যবহার করতে পারেন। তবে এই একটি ভিডিওতে সব পদ্ধতিগুলো বলা সম্ভব নয়, তাই নেক্সট ভিডিওতে বাকি পদ্ধতিগুলো নিয়ে আমি আলোচনা করব। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং দিস ভিডিও।